वेलकाम बैक टू माई चैनल केमन आबाई आशा करी अपनारा अने भलो नहीं क्यों अपन स्मार्ट टीवी जो एपटो टीवी आपटो टीवी ओपन होना और एपटो टीवी हे अपन सफ्टवेयर डाउनलोड करार एक मात्र माध्यम और एपटो टीवी ओपन ना कराते अपनारा अनेक टेंशन आसें तो टेंशन को कारण नहीं एपटो टीवी ओपन होना कि सफ्टवेयर की डाउनलोड बंद थकबे ना आजकल भिडियोते हमें अपन के देखो छोट एक ब्राउजारे माध्यम अपनारा क्यों एपटो टीवी ओपन करबें से देखिए दीब अपनारा अने कमेंट कमेंटर पे हमें अनेकजे रिचार्ज कर रिचार्जर माध्यम एक मात्र सिसटेम पे सिसटेमे अपनारा जी क्ज करें अवश्य अपन एपटो टीवी ओपन करतेबेंट से अनेकधरण सफ्टवेयर अपनारा डाउनलोड करतेबेंट तई अपा जी आज के भिडियो देखे जो अपने उपकार है तेल अवश्य अपनारा सबर का शेयर करें जरा स्मार्ट टीवी दर्शक आज देखे अवश्य उपकार आसे तो चलो भिडियो देरी ना कर शुरू करा जाए। वेलकम बैक बराबर मतलब टीवी स्क्रीन चले आसलम टीवी स्क्रीन आसार पर देखो टीवी स्क्रीन अपना एखे देखते टीवी स्क्रीन आसार पर हमें अपन के एपटू टीवी जो प्रब्लेम करते एकटूर से ही समस्या अपन के देखा एकटूक देखा एन एप्लीकेशने चले गलम एप्लीकेशन जावर पर देखो ये एक सफ्टवेयर आपन जेटा नहीं कथा बोलते हेटे एपटू टीवी और एपटू टीवी की प्रब्लेम करते हमें एकटूक क्लिक कर देखा अपन के तो देखो हमें क्लिक कर देखाल एपटो टीवी देखो एखे बाफारिंग होनेक प्रब्लेम आपनों हेटा हे तो अपना देखते थकूँ एपाके दिए एक कथा रखी जनारा भिडियो डिस्क्रिप्शन बक्सटा चेक कर भिडियो डिस्क्रिप्शन बक्से हमें ब्राउजारटार लिंक दिए लेखा पुपिंग ब्राउजार से ब्राउजार्ट अपनारा क्लिक कर डाउनलोड कर प्रथम मोबाइले मोबाइल डाउनलोड करारा कि करबें एखे देखते एक कार्ड रीडर फैन ड्राइव अपना जेटाई बोलें ना क्या फैन ड्राइव दिए अपनारा टीवी यूएसबी कार्ड लागान पर आपनारा एखे टीवी इन्स्टल करवा अपारा मोबाइल के एयर शेयर दिए अपारा टीवी शेयर कर इन्स्टल कर तो देखो इन्स्टल करार आपनारा ओपन करबें देखो ये सफ्टवेयर देखो ये कीरकम डिस्टर्ब करते अपना देखते एन आपनारा जो टीवी कार्ट लीडर फैन ड्राइव दिए अपना जो टीवी इन्स्टल करबें इन्स्टल करार पेज चले आसेंटी एन देखा अपन के तो इन्स्टल करार देखो ये एक पुपिन ब्राउजार्ट ओपन कर देखो पुपिन ब्राउजार तो ये ब्राउजार्ट ओपन करार आपनारा एखे क्लिक करबें क्लिक करारमें क्लिक कर ल्लिक करार एक पेज ओपन हो जाए तो देखो एखे क्लिक करार पेजटी ओपन हो गए तो देखो ओपन करार एरक एक पेज चले आस ब्राउजार्ट ओपन करार एक पेज आसार पर एखे जो सार्च बक्सटा आसे तो ये अपनारा लिखभन एपटो टीवी एप स्टोर तो एन ये लिखी अपन के देखा तो हमें ये लिखे फिली एपटो टीवी एप स्टोर अपनारा स्क्रिने बड़ो को लेखा देखते ये प्रथम ये लिखते हैं एपटो टीवी एप स्टोर तो ये लेखार पर आपनारा एखे गोते क्लिक करबें एखे गोते क्लिक कर गोते क्लिक करारे और एक पेज ओपन है तो अपनारा ओपन हार पर जेटा करते हैं एन देखो अपन के तो देखो एखे गो करारे पेजटी ओपन हो गए तो पेजटी ओपन हार पर आपनारा एक स्क्रोल करबें स्क्रोल करार आपनारा एक नीचे दिखे जाबें नीचे दिखे जापशन आसबें देखें देखो एखे एक अपशन आसने लेखा एपटोएट ऑफिशियल होम पेज तो ये लेखाटा जेखने आसने अपनारा लिंके क्लिक करबें तो ये हमें लिंके क्लिक कर लो लिंके क्लिक करार देखो और एक पेज ओपन हो जाए देखो ये लिंकता क्लिक करार आपनर एपटो टीवी ओपन हो गए अपना देखते एखे अनेकधरण एप्लीकेशन पापारा तो एपटो टीवी पेजट ओपन हो गए अपनारा एखे निचर दिखे गेले अनेकगुल्लो एप्लीकेशन पाने एपटो टीवी जो एप्लीकेशनगुल्लो छो सेगो तो नर्मेलि एप्लीकेशन सफ्टवेयरगुल्लो आसे তা এখানে আরো অনেকগুলো সফটওয়্যার আপনারা পাবেন অনেক ভালো ভালো সফটওয়্যার আপনারা পাবেন সেগুলো আপনারা ডাউনলোড করে নিতে পারবেন তো তাছাড়া এখানে আপনারা যদি ক্লিক করেন এখানে যে সার্চ বক্স আছে এখানে ক্লিক করলে আপনারা যে অ্যাপ্লিকেশন দরকার যে সফটওয়্যার দরকার সেটাও এখানে ক্লিক করে আপনারা আনতে পারবেন তো এখানে আরেকটা কথা বলি এখানে সেটা হচ্ছে যে আপনার এখানে লেখা আছে ইনস্টল অ্যাপটোয়েট অ্যাপ তো আপনারা যদি এখানে ইনস্টল অ্যাপটোয়েট অ্যাপে ক্লিক করেন ক্লিক করলে ডাউনলোড হবে কিন্তু অ্যাপ্লিকেশনটি ওপেন হবে না এখানে ক্লিক করলে কি রকম পেজ আসবে সেটা আমি ভিডিও শেষে বলে দেব তো এখন আমি আপনাদেরকে দেখাবো তো এখন এখানে আপনারা যে থ্রি লেন্স দেখতে পাচ্ছেন থ্রি লেন্সে ক্লিক করবেন আমি এখন থ্রি লেন্সে ক্লিক করলাম
থ্রি লেন্সে ক্লিক করার পর আরেকটি পেজ আপনাদের মাঝে চলে আসছে। দেখুন এখানে এখানে বিভিন্ন রকম একটু সিস্টেমে আসছে, এখানে বিভিন্ন ধরনের অপশন আপনারা দেখতে পাচ্ছেন। এখানে গেমস ডাউনলোড করতে পারবেন, সফটওয়্যার ডাউনলোড করতে পারবেন। এখানে দেখুন মিডিয়া এবং ভিডিও আপনারা এখান থেকে নিতে পারবেন। এখানে আগের যে সফটওয়্যার ছিল অ্যাপটিউ টিভি সেখানে এরকম ছিল না, এখানে একটু সিস্টেমটা একটু বেশি দেওয়া হয়েছে। আপনারা এখানে দেখতে পারবেন, এখানে দেখে দেখে নিতে পারবেন। তো এখান থেকে আপনারা অসংখ্য অ্যাপ্লিকেশন আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। আর ওই অ্যাপটিউ টিভি যে অ্যাপ্লিকেশনটা যতক্ষণ যতদিন একেটা প্রবলেমটা সলভ হবে না আপনারা ততদিন এখান থেকে এভাবে করে একটু ভিন্ন রকম করে আপনারা এখান থেকে সফটওয়্যার ইনস্টল করতে পারবেন, ডাউনলোড করতে পারবেন খুব সহজেই। তো এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি একটু ব্যাক গিয়ে আপনাদের যে ডাউনলোড সিস্টেমে যদি ক্লিক করেন তাহলে এই পেজটি কীরকম আসে সেটি দেখাবো এখন। তো এখানে আমি এখানে যে ইনস্টল লেখা আছে এখানে আমি ডাউনলোড করে আমি এই সফটওয়্যারটি ডাউনলোড করেছিলাম, কিন্তু ডাউনলোড করার পর ডাউনলোড হয় কিন্তু সেটি ওপেন হয় না। তো এখানে আমি ডাউনলোড করার পর এটা ক্লিক করার পর কীরকম পেজ আসে আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি। তো এখান থেকে আমি এখন ব্যাক যাব, ব্যাক গিয়ে আমি অ্যাপ্লিকেশনে চলে যাব। আমি এখান থেকে রিকল দিয়ে ব্যাক যাব এখান থেকে। তো এখন আমি এখানে চলে আসলাম অ্যাপ্লিকেশনে। অ্যাপ্লিকেশনে আসার পর আমি যে সফটওয়্যারটি ডাউনলোড করেছিলাম এখানে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে আমার আগেরটাই এখন আমি নতুন করে যে অ্যাপ্লিকেশনে ডাউনলোড করেছিলাম এটা, তো এখানে ক্লিক করে আমি আপনাদেরকে দেখাবো পেজটি কীরকম আসে সেটা দেখাবো। কিন্তু ইনস্টল হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু পেজটি ওপেন হয় না। তো কীরকম আসে দেখেন আপনারা, এখানে পেজটি কোন ধরনের পেজ আসে, আপনারা ভুল করে হয়তো ইনস্টল করলে এটা ওপেন হবে না বা এটা আপনারা কোনোরকম ইউজ করতে পারবেন না, তখন আমাকে আবার কমেন্ট করবেন। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন আমি যে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করেছিলাম এখান থেকে সেটা এরকম আসে, ওপেন হয় না। তো আপনারা আমি যে লিঙ্ক যে ব্রাউজারটা যে ছোট্ট একটা ব্রাউজার দিয়েছি সেটা আমার ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে আপনারা ব্রাউজারটা ক্লিক করে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে আপনারা মোবাইল থেকে শেয়ার দিয়ে আপনার টিভিতে শেয়ার করতে পারবেন, অথবা আপনারা ফ্যান ড্রাইভ দিয়েও আপনারা বা ফ্যান ড্রাইভ বা যে কার্ড রিডার যেটাই বলেন আপনারা সেটা দিয়ে আপনারা টিভিতে শেয়ার করে এখান থেকেও ইনস্টল করে এভাবে করে আপনারা ওয়েবসাইটের মাধ্যমে সরি ব্রাউজারের মাধ্যমে আপনারা এটা ব্যবহার করতে পারবেন। তো আশা করছি আপনার অ্যাপটিউ টিভিটা কীভাবে আপনারা ডাউনলোড ওপেন করবে সেটি আমি দেখিয়ে দিয়েছি যদি একটু ভিন্ন সিস্টেমে। তো যদি ভিডিওটি অবশ্যই আপনাদের উপকার আসে, যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের মতামতগুলো আমাকে জানাবেন, আপনারা কোন কীভাবে আপনারা এটা করলেন বা করতে পারছেন কি না, ব্যবহার করতে পারছেন কি না সেটা আমাকে কমেন্টের মধ্যে জানাবেন। আর আশা করছি আরও ভালো ভালো স্মার্ট টিভির ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।